আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে কথা বলবো মিডিয়া ব্র্যান্ডের একটি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে। আমার হাতে যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি দেখতেছেন, এটা মিডিয়ার অরিজিনাল একটা প্রোডাক্ট। তো অরিজিনাল কিভাবে চিনবেন আমি ভিডিওর মাঝে একটু বলে দিব। আর এই প্রোডাক্টটা আপনার কাদের জন্য বেস্ট হবে সেটা আগে একটু বলে নিই। আপনার বাথরুমে গিজারের জন্য এক্সট্রা করে লাইন করা নেই, বা বাথরুমের ভিতরে যে লাইনটা করা আছে হেভি লাইন না নর্মাল লাইন, আপনার টাইলস করা আছে, আপনি চাচ্ছেন না যে বাথরুমে নতুন করে আপনি লাইন টেনে টাইলসটা নষ্ট করতে, তারা এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য বেস্ট একটা সলিউশন হবে। এবং আপনি এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা আপনি বাথরুমে হ্যান্ড শাওয়ার দেওয়া আছে, চাইলে হ্যান্ড শাওয়ারের ব্যবহার করতে পারবেন, চাইলে ট্যাপ সিস্টেম করে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনার যে বেসিং আছে, বেসিংয়ে সেট করবেন হাত মুখ ধোয়ার জন্য, গরম পানির জন্য, তারা ব্যবহার করতে পারেন। আবার যেখানে আপনার আছে বেসিং আছে বা থালা বাসন পরিষ্কার করেন, সেইখানে যদি এটা লাগাতে চান গরম পানির জন্য, সেটাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এটাতে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এটা আপনার কি কি এক্সট্রা সুবিধা রয়েছে যে অন্য অন্য আপনার যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আছে, তাছাড়া কেন আপনি এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা নেবেন মিডিয়ার, সেটা সম্পর্কে আমি একটু বলি। এটাতে রয়েছে ড্রাই হিট প্রোটেকশন। ড্রাই হিট প্রোটেকশন বলতে কি বোঝানো হয়েছে? আপনার ড্রাই হিট প্রোটেকশন বলতে আপনার এটাতে কোনো পানি দেওয়া নেই। আপনি যদি সে সময় লাইনটা অন করেন, পানি না থাকার কারণে কিন্তু এর কয়েলটা নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। বাট আপনার এই মোডটা থাকার ফলে আপনার এর যে কয়েলটা, এটা কিন্তু পুড়বে না, অটো বন্ধ হয়ে যাবে, আবার আপনি অন করলে অন হবে। দ্বিতীয় যে সবচেয়ে বড় সুবিধা, সেটি হচ্ছে ওভার হিট প্রোটেকশন। আপনি এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা ব্যবহার করতেছেন, ব্যবহার করতে করতে হঠাৎ করে আপনার প্রয়োজন হচ্ছে না গোসলের ভিতরে, আপনি গায়ে সাবান বা শ্যাম্পু ইউজ করতেছেন, তো কিছু সময় যখন বন্ধ থাকে, এটা কিন্তু অটোমেটিক এর ভিতরে যে পানিটা, এটা অতিরিক্ত হিট হয়ে যায়। তো এখানে দেখেন 1 2 3 আপনার যে টেম্পারেচার আছে, যে টেম্পারেচার আপনি সেট করে দিবেন, এই টেম্পারেচার হয়ে যাওয়ার পরে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তার মানে আপনার অতিরিক্ত যে গরম পানির ফলে আপনার শারীরিক কোনো ক্ষতি, এ ধরনের পসিবিলিটি নেই। 3 নাম্বার যে সবচেয়ে বড় সুবিধা, সেই সুবিধাটা হলো এটা কিন্তু আপনার আর্থিং প্রোটেকশন। আর্থিং প্রোটেকশন বলতে কি বোঝাইছে? আপনার আর্থিং হয়ে আপনার ইনস্ট্যান্ট ওয়াটারটা সাধারণত আর্থিং হয়ে আপনার বিদ্যুৎ স্পর্শে আপনার ক্ষতি হয়ে যাওয়া বা মৃত্যু হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এটা কিন্তু সেই সমস্যাটা আপনি পড়বে না, এই ধরনের কোনো ক্ষতি আপনার হওয়ার সম্ভাবনা নেই। চতুর্থ যে সবচেয়ে বড় সুবিধা, সেটি হলো এটি IPX4 আপনার ওয়াটারপ্রুফ। এটা আপনি যদি বাথরুমে ব্যবহার করেন বা এতে যদি পানি ছিটা লাগে, তারপরে কিন্তু এর ভিতরে পানি ঢোকার সম্ভাবনা নেই এবং এটা নষ্ট হবে না। তো আপনি যেখানেই ব্যবহার করেন এটা ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার এটাতে কি কি সুবিধা আছে আমি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি। তো এখনো পর্যন্ত আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম টেকনিক্যাল ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। ফিরে আসলাম ইন্ট্রোর পরে। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই মিডিয়া প্রোডাক্টটা আপনার অরিজিনাল কিভাবে চিনবেন এবং এটার দাম কত। তার আগে আমি বলে নিই, আজকের ভিডিওটা স্পন্সর করেছে লাইবার টেক বিডি। তারা এই ধরনের প্রোডাক্ট সেল করে থাকে এবং খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যদি কেউ পারচেস করতে চান, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্টে লিঙ্ক আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টটা কিনতে পারেন। তো এই যে প্রোডাক্টটা আপনারা অরিজিনাল চিনবেন কিভাবে? প্রত্যেকটা মিডিয়া প্রোডাক্টের গায়ে একটা করে অরিজিনাল অথেন্টিক সিল দেওয়া থাকে এবং সিরিয়াল নাম্বার বারকোড দেওয়া থাকে। তো এই বারকোড নাম্বার দিয়ে আপনারা যদি সার্চ করেন, প্রত্যেকটাই আলাদা আলাদা আপনার বারকোড থাকে। এটা অরিজিনাল না নকল আপনারা নিজেরাই এটাকে বের করতে পারবেন এবং যাচাই করতে পারবেন। তো এটার সাথে আপনার কি কি থাকে? একটা হোল্ডার থাকে, আপনার হ্যান্ড শাওয়ার হোল্ডার, একটা হ্যান্ড শাওয়ার থাকে, এবং আপনার একটা থাকে, স্ক্রু বক্স থাকে যেটা আপনি হ্যাঙ্গিং করার জন্য কাজে দিবে, এবং একটা পাইপ থাকে যেটা আপনার এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের সাথে আপনার কানেক্ট করে যে হ্যান্ড শাওয়ারটা ব্যবহার করার জন্য। তো এটার মূল্য আমি আপনাদেরকে দিলাম না, কারণ এটা যেহেতু বাইরের প্রোডাক্ট, আপনার প্রাইসটা হলো আপ ডাউন করে, নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে যে আপনারা দেখে আসতে পারবেন এখন বর্তমানে কত প্রাইস চলতেছে, অথবা আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন।
আর নাম্বার আমি ডিসক্রিপশনে এদের নাম্বার এবং প্রাইসটা আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এটা যে বড় সুবিধা হলো আপনি 3টা মোডে আপনি কনভার্ট করতে পারতেছেন। তার মানে আপনি যদি চান যে আমি নর্মাল যে টেম্পারেচারে, এখন হলো শীত কম, আমি নর্মাল টেম্পারেচারে এটা ব্যবহার করব, সো আপনি একে দিয়ে ব্যবহার করতে পারবেন। যখন শীতটা মাঝামাঝি হবে, দ্বিতীয় যে অপশনটা আছে সেটা দিয়ে আপনারা ব্যবহার করতে পারতেছেন। এবং তৃতীয় যে অপশনটা সেটা দিয়ে আপনারা প্রচণ্ড শীতে বা খুব গরম পানি যদি চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। তো এই যে ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটি রয়েছে, এই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার আপনারা ওয়ালেও সেট করতে পারেন, বা এভাবে যদি চান আমি শুয়ায় রাখবো এভাবে, সেটাও কিন্তু আপনারা পারবেন, এটা করতে পারবেন। এটাতে আপনার 3500 ওয়াট, 3500 ওয়াটে এটা চলবে। তো আপনি 1 2 3 যদি দেন, আপনার 3টা যে মোড আছে, 3টা মোডে 3 রকম ইলেকট্রিসিটি কনজাম্পশন করবে। এটা হলো সুবিধা। এছাড়া আরও অনেক সুবিধা রয়েছে, যেটা এই বক্সের গায়ে লেখা রয়েছে। আপনি 220 ভোল্টে চালাতে পারতেছেন। তারপরে আপনার এটা প্রত্যেক ঘন্টায় আপনার কতটুকু পানি দিচ্ছে, এটা আপনার সব কিছু এখানে লেখা রয়েছে। তো এই প্রোডাক্টটা যদি কিনতে হয়, অবশ্যই ডিসক্রিপশনে আপনার নাম্বার দেওয়া থাকবে বা ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টটি কিনে নেবেন। তো দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।